কাঁচা পাতি ধরেন আমরা এখানে দিলাম 3 টাকার কি 4 টাকার, মুরব্বীরা যারা একটু গাঢ় লিকার খাইতেছে এটা কড়া করে ধরো, আপনি যদি চিনি দেন সর্বসাকুল্যে আপনার খরচ 5 টাকা, এই একটা কাপ বেচতে পারবেন আপনি মিনিমাম 10 টাকা। অল্প পুঁজিতে আপনারা এই বিজনেসটা কিন্তু করতে পারেন। এই ব্যবসার মাইন নেই, হ্যাঁ ভাই নাই, খাস বাংলা ভাষা এইটাই। হ্যাঁ এই দেখেন একটু চা পাতি দিয়ে দিলাম, আমরা পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এই দেখেন পাউডার দুধ, 5 থেকে 10 টাকা খরচ, 50 টাকাই লাভ। আপনি মান্থলি যদি 50 থেকে 60,000 টাকা ইনকাম করতে চান, আপনার জন্য খুব ভালো একটা প্রোডাক্ট হতে পারে এক্সপ্রেসো কফি মেকার। ডেকোরেশন করে দিতে পারবেন, হালকা কফি ছিটাই দিলে কফি 20 টাকা তো বিক্রি করেই, অবশ্যই 20-30 টাকা তো করেই অনায়াসে। আর পুরো জার কিন্তু রয়ে গেছে। তাহলে তেঁতুল চিনি দিলেন, একটু লবণ দিয়ে মিক্স করে দিলে এটা কিন্তু তেঁতুল স্পেশাল। এটাকে মনে করেন আমি এখন এটার মধ্যে চিনি দিয়ে দিই, কারেন্ট দরকার নাই, আপনি মনে করেন আপনার 4-5 ঘন্টা আপনি এটার মধ্যে ব্যাকআপ দিবেন। বিদ্যুৎ বিল আমি আপনাকে সেটা বলে দেই, আপনি প্রতি মাসে সর্বোচ্চ দেখা গেলে আপনার কত, আপনার 1400 বা আপনার 1500 টাকার মধ্যে আসবে। ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে খুব ভালো একটা বিজনেস আইডিয়া খুঁজছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনি মান্থলি যদি 50 থেকে 60,000 টাকা ইনকাম করতে চান, আপনার জন্য খুব ভালো একটা প্রোডাক্ট হতে পারে এক্সপ্রেসো কফি মেকার। আমরা অনেকেই কিন্তু জানি যে আমাদের বাংলাদেশে কিন্তু কফি, চা এই প্রোডাক্টগুলো মানে এই খাবারগুলো খুব বেশি চলে, এই পানীয়গুলো খুব বেশি চলে। আর এই পণ্যগুলো নিয়ে যদি আপনি বিজনেস করেন, আপনার বিজনেসে লস হওয়ার পার্সেন্টেজ একদমই কম। তো এই প্রোডাক্টটা আপনারা কোথা থেকে কিনবেন যারা বিজনেস করতে চাচ্ছেন? আজকে আমরা ক্রোকারি স্টোরে আপনাদেরকে নিয়ে আসছি, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 14, দোকান নাম্বার 336 জি ব্লকে, একদম গোল চত্বরের পাশেই তাদের শোরুম। আর আজকে আমরা আপনাদেরকে একদম হাতে কলমে দেখিয়ে দেব যে আপনার রং চা করতে কত টাকা খরচ পড়লো, দুধ চাতে কত খরচ পড়লো, আপনি স্পেশাল তেঁতুল চা যদি করতে চান, আপনি যদি এখানে মাল্টার চা করতে চান, কিংবা আপনি কফি ক্যাপাচিনো করতে চান, সব কিছু আপনি একটা শোরুমে যদি ডিসপ্লে করে রাখতে পারেন, আই হোপ আপনি খুব ভালো কাস্টমার সার্ভ করতে পারবেন, মান্থলি খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমরা এখন সরাসরি জনি ভাইয়ের কাছে চলে যাব, যিনি চায়ের পাতি নিয়ে কিছু একটা করতেছে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? এই তো আপনাদের নিজের ব্যবসা, এখন আপনারাও চাচ্ছেন অনেকে আবার এই ব্যবসায় আসুক, এমনকি তারা স্বাবলম্বী হোক। জি বাসা ভাই, সবচেয়ে বড় কথা হলো কোনটা, যে আমাদের দেশে দেখা যায় কি অনেক ভাইয়ারা পড়াশোনা করছে, করার পর কিন্তু বেকার বসে আছে, কোনো ব্যবসা করতে পারতেছে না, ভালো জব পাচ্ছে না, ভালো জবে পাচ্ছে না, প্লাস বা তাদের কাছে ওরকমও কোনো টাকা পয়সা নাই যে তারা যে একটা ব্যবসা যে দিবে। লক্ষ লক্ষ টাকা সবার থাকে না, তাই না? তা আমি মনে করি অল্প পুঁজিতে আপনারা এই বিজনেসটা কিন্তু করতে পারেন। ওকে, একটা অল্প টাকা কিন্তু বেশি একটা লাগে না। আর আমাদের দেশে যে আপনি যে কথা বলছেন যে চা কফি এমন কোন লোক নাই যে না খায়, এই ব্যবসার মাইন নেই। হ্যাঁ মাইন নাই, খাস বাংলা ভাষা এইটাই। হ্যাঁ মাইন নাই, আর এটা না এমন লোক নাই যে না খায়। আর সবচেয়ে বড় কথা হলো কোনটা, যে আমাদের এখন আরো স্পেশালি আমরা এসপ্রেসো যে আমরা কফিটা কিন্তু আরো বেশি আমাদের কিন্তু একটা ফেমাস হয়ে গেছে। আমরা কফিটা কিন্তু সবাই কিন্তু পছন্দ করে। আর সবচেয়ে বড় কফিটা হলো মেইন জিনিসটাকে ফেনাটা, মেইন ফেনাটা। তো এই একটা মেশিন যদি আপনারা কিনেন, কিনলে আপনারা মনে করেন এটা দিয়ে আপনারা মনে করেন সব রকমের চা আপনারা বানাতে পারবেন। একে একে সব দেখাতে হবে, সব। হ্যাঁ চলেন তাহলে দেখানো শুরু করি। আমি সব দেখাচ্ছি, কাজে চলে যাই। জি জি, সবার আগে যেটা আমি আপনাদেরকে আগে রং চাটাই করে দেখাই দিই। আচ্ছা, রং চা, ঠিক আছে। দেখেন আমরা ফ্রেশ পানি নিব, পানি আল্লাহর দান, নিয়ে নেবেন আপনি আপনার মতো। আপনি নরমাল পানিও নিতে পারেন, চাইলে জারের পানিও নিতে পারেন। আমি কিন্তু নরমাল একটা ঠান্ডা পানি দিচ্ছি কিন্তু এটার মধ্যে। ওকে, ঠান্ডা পানি কিন্তু ঠান্ডা। ওকে ঠিক আছে। এই মেশিন থেকে কিন্তু পানিটা আমি এখন গরম করব। আচ্ছা ঠিক আছে, চলেন গরম করে ফেলি। দেখেন এটার ভেতর থেকে যে প্রেসারটা আসতেছে, এই দেখেন ভিউয়ার্স, পানিটা কিন্তু গরম হচ্ছে। দেখেন একদম ইজি, আমরা যে পানিটা দিয়েছিলাম ঠান্ডা পানি, একদম ধোয়া বের হওয়া গরম, এটা হয়ে গেছে। গুড বাসা ভাই, দেখেন পানিটা কিন্তু একেবারে গরম হয়ে গেছে। গরম মানে কি ভাই? ধোয়া বের হইতেছে লিটারালি। এটা কিন্তু আমি এখন কাপে ঢেলে নিলাম। ঠিক আছে, এবার আমরা এটাকে টি ব্যাগ দিয়ে একটা রং চা করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন টি ব্যাগ কিন্তু নর্মাল পানিতে কালার আসবে না, বাট আপনি যখনই গরম পানিতে দিবেন তখন এটা কিন্তু কালারটা কিন্তু চলে আসবে। হ্যাঁ দেখেন আমি দিয়ে দিলাম। এখন আপনি এটার সাথে চিনি দেন, আপনি চাইলে এখানে একটু যদি আদা দিতে চান দিতে পারেন। কত টাকার খরচ হচ্ছে, বাট আপনি এই চাটা বিক্রি করলে 8 থেকে 10 টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা ভাই, এটা কিন্তু আমি জাস্ট দেখছেন তো, নাইস কালার, রং চাটা কিন্তু হয়ে গেল। গুড। এখন আপনি এটার মধ্যে আপনি বিভিন্ন রং, যে কোনো মশলা দিয়ে রং চাটা অনেকেই পছন্দ করে, তাই না? এটার মধ্যে এখন যে কোনো জিনিস আপনি দিতে পারবেন। ওকে ঠিক আছে,
তো এটাকে আমি দেখেন ভিউয়ার্স, আমরা এখানে যেই চাটা বানালাম, এখানে আমাদের খরচ কত আর আপনি চা বিক্রি করলে কত করতে পারবেন, এখান থেকেই কিন্তু অঙ্কটা চলে আসে লাভের অংশটা। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা একটু ভাই একবারে খরচ বলে দেব, প্রফিট বলে দেব, জি এইভাবে হিসাব করব। অবশ্যই। কি বানাবো এবার চলেন। এখন এটার মধ্যে বাসা ভাই আমি তাহলে কাঁচা পাতি চা হবে। হ্যাঁ, সেটা করে দেখাই। পানিটা আমি আরেকটু গরম করে দিই নাকি? এই পানিতেই পাতি দিয়ে তারপরে গরম করি, তাহলে কালার ভালো আসবে। কাঁচা পাতির চা করে খাওয়াবো। এই যে কাঁচা পাতি আমরা দিয়ে দিলাম। এই কাঁচা পাতি ধরেন আমরা এখানে দিলাম 3 টাকার কি 4 টাকার, চলেন হিসাবে চলে যাই। এবার আমরা এখানে দেব এক্সপ্রেসো কফি মেকার থেকে এক্সপ্রেসিভ যে প্রেসার, সেইটা প্রেসার কুকারের প্রেসারের মতো প্রেসার। আর আজকে অনেক ম্যাজিক থাকবে এই মেশিনটার ভেতরে, দেখবেন বাজারে অন্যান্য মেশিনের চাইতে এই মেশিনের ডিফারেন্স। এই দেখেন কি পরিমাণ বাড়তেছে ভাই, এর ফেনা চলে আসলো ভাই। বাসা ভাই দেখেন বেশিক্ষণ কিন্তু হয়নি, কিন্তু দেখেন কালারটা কি আসছে, একদম গাঢ় লিকার। আমরা ঢেলে দিই। হ্যাঁ, এই যে একটু ঢেলে দিই। মুরব্বীরা যারা একটু গাঢ় লিকার খাইতেছে, একটু কড়া করে ধরো, তাদের জন্য কড়া চা। দেখেন পুরাটা আপনি যদি চিনি দেন, সর্বসাকুল্যে আপনার খরচ 5 টাকা। এই একটা কাপ বেচতে পারবেন আপনি মিনিমাম 10 টাকা। এরকম 2-3 কাপ বিক্রি করলে 30 টাকা, 5 টাকা খরচ, 25 টাকাই লাভ। 25 টাকাই লাভ। চমৎকার। এটাকে আমি এখন রেখে দিলাম। এবার আমরা করব দুধ চা করব। ওকে, দুধ চা করার কিন্তু সিস্টেমটাও একই রকম, ইজি। আমরা সর্বপ্রথম একটু পানি গরম করে নিব, দেন পরে হচ্ছে আমরা একটু পাউডার দুধ দিব, তারপরে চা পাতি দিব। দেখবেন আমাদের একদম দুধ চা রেডি হয়ে গেছে। ওকে, এই যে পানি আমরা দিলাম, এটা কিন্তু আমি কাঁচা পানি, আপনি শুধু জাস্ট নরমাল পানিতে দিলাম। ওকে, ঠিক আছে। এবার আমরা দেখেন এখানে একটু এক্সপ্রেস করে এটাকে গরম করে নিব। দেখেন ভেতর থেকে একটা প্রেসার আসতেছে কিন্তু। ঠিক আছে, এবার আমরা একটু দুধ আর একটু চা পাতি দিয়ে দিই। দেখেন গরম হয়ে গেছে। এবার আমরা একটু চা পাতি আর দুধ দিয়ে দিব। দেখবেন আগে আমি চা পাতি দিয়ে দিলাম। এই দেখেন একটু চা পাতি দিয়ে দিলাম, আর এখান থেকে আমরা একটু পাউডার দুধ, যে কনডেন্সড মিল্ক দিতে চান কনডেন্সড মিল্কও দিতে পারেন, যেটা পছন্দ করে। আমরা পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এই দেখেন পাউডার দুধ, এই পাউডার দুধটাই দিলাম। আর আপনি যদি মনে করেন আমি চিনি দিব, একই সাথে চিনি মিক্স করতে পারেন, দিয়ে দিলেন। ঠিক আছে, এবার এটা গোলানো একদম ওইখানে দিলেই হয়ে যাবে। আমরা হালকা একটু জাস্ট গোলাই নিলাম। এবার দেখেন এটার মধ্যে আমি এটা পুরা কোয়ান্টিটি ভরে যাবে, দেখবেন। দেখেন আগের চাইতে কিন্তু পরিমাণে বাড়তেছে, কারণ এটার এক্সপ্রেসোর যে ফ্যানাটা সেটা কিন্তু বাড়তেছে। এভাবে করে আপনি এটা রেখে দিলে পরে বারবার গরম করতে পারেন, কারেন্ট চলে গেলেও কিন্তু এই প্রেসারটা রয়েই যায়। দেখেন পুরা জার ভরে গেছে দুধ চা। ভাই ঢালেন দেখি। আমি একটু ঢেলে দিলাম। দুধ চা কত টাকার? 12 থেকে 15 টাকা এক কাপ। এই দেখেন এত বড় কাপ ভরে কেউ দেয় না, এত ভালো মনে এত দেয় না। আরো ছোট কাপে দেয়, কিন্তু ছোট কাপে দেয়, এত বড় কাপে কিন্তু কেউ দেয় না। দেখেন সেই অনুযায়ী দুধ চা কিন্তু এখন ওটা দুধ চা যদি 15 টাকা করে বিক্রি করেন, সেখানে আপনার 5 টাকা খরচ হইলে এখান থেকে আরো মিনিমাম 4-5 কাপ বেরোবে। অবশ্যই বের হবে। সব মিলে যদি 60 টাকা ধরেন, 5 থেকে 10 টাকা খরচ, 50 টাকাই লাভ। ওকে, এবার আমরা কফি করে দেখাবো আপনাদের কিভাবে কফি তৈরি করবেন। ওকে, আমরা গরম পানি, এবার পানিটারে গরম করবে, কফি টফি দিয়ে দিই ভাই, সব একবারই করে ফেলি নাকি? জি। এই দেখেন আমরা কফি নিয়ে নিছি, ধরেন 5 টাকার কফি নিলাম, কি 10 টাকার কফি, 10 টাকার কফি দিলাম, 10 টাকার কফি নিয়ে নিই। এবার আমরা একটু 5 টাকার দুধ নিই। চলেন, গুঁড়া দুধ চাইলে দিতে পারেন, কনডেন্স মিল্ক অনেকে দেয়। আচ্ছা, 5 টাকা 5 টাকা 10 টাকা চিনি দিয়ে দিলাম, 15 টাকায় চিনি দিলাম, আর 5 টাকা 20 টাকা খরচ করবো কফির পিছনে। যান, হয়েছে ভাই, বেশ গুড। কনডেন্স মিল্কের দুধ কিন্তু দিয়ে দিব, দেন একটু দিয়ে দেন, আমরা একটু ওভার কাস্টমার বেশি খুশি করি। চলেন, এই আমি দুধ এটার মধ্যে দিয়ে দিলাম। ওকে, ঠিক আছে। এখানে আমরা দিয়ে দিলাম প্রায় হচ্ছে 25 টাকা কোয়ান্টিটি। দেখি এবার আমরা কফি তৈরি করব। একদম ক্যাপাচিনো কফি যাই বলেন না কেন, সব কিছু একই মেশিনে হয়। একটু নাড়তে হবে, এখানে যত ঝাঁকি তত টেস্ট। দেখেন এটা থেকে কিন্তু একটা ফেনা আসতেছে, এখন কোয়ান্টিটিও বেড়ে গেছে। দেখেন, ওয়াও,
ভাই কালারটা তো সেই আসছে জনি ভাই। মাহফ পুরা জগ ভরে গেছে। জনি ভাই কিন্তু প্রফেশনাল না, তারপরেও কিন্তু ভালোই করছে। বাসা ভাই দিছি কিন্তু অল্প। হ্যাঁ দেখি ভাই এখন একটু ঢালেন তো। এটা আমি এই কাপি দেই, এটা তো অনেকে তো কফি অফ নিউ মার্কেট এরিয়া বিক্রি করলে ভাই মিনিমাম 30-40 টাকা। এই কাপে তো ভাই আপনার জায়গায় কফি 20 টাকা তো বিক্রি করেই অবশ্যই। 20-30 টাকা তো করেই অনায়াস। আপনারা চাইলে আবার এটা একটু ডেকোরেশন করে দিতে পারবেন, হালকা কফি ছিটায় দিলা দেন ভাই 30 টাকা। দেখেন একটা কাপে আপনার খরচ 30 টাকা, এরপরে কিন্তু আপনার পুরো জার কিন্তু রয়ে গেছে, মানে আপনার কিন্তু বাকি প্রফিট রয়ে গেছে। আর এটা যদি আপনি আধা ঘন্টা ঠান্ডাও থাকে আপনি আবার গরমে দিবেন, গরম করতে পারবেন। এটা আবার গরমে আমরা একটু দেখাই, আবার দেখাই দিই এটাকে আমরা আবার দেখেন গরম করে কোয়ান্টিটি বাড়ায় নিতে পারবো। এই দেখেন জাস্ট দিলেই ফ্যানা দেখেন কি পরিমাণে জগ ভরে গেছে একদম। আপনার 100 কাস্টমার থাকলেও বিদায় করা এখন জাস্ট নিমিশের ব্যাপার। অ্যাকচুয়ালি আপনারা তো ভিডিও দেখতেছেন, কফির যে একটা ফ্লেভারটা যে আসতেছে এটা আপনাদের দিতে পারলাম না, সরি। আচ্ছা এবার কি একটু লেবু চা কিংবা হচ্ছে একটু মালটা চা কিংবা হচ্ছে তেঁতুল চা করে খাওয়াই? ঠিক আছে, আমরা একটু তেঁতুল চা করে এখন আপনাদেরকে খাওয়াবো। এটার মধ্যে এখন ভাই তেঁতুলের চা করব। তেঁতুলের চায় দেখেন, তেঁতুল মরিচ দুটো মিক্স করা হচ্ছে। আমরা কিন্তু অনেক জায়গায়, আপনি আসলে দোকানে একটু বেশি অপশন রাখবেন, একটা মেনু কার্ড ছাপিয়ে দিবেন, আপনার দোকানে ক্লায়েন্ট অনেক আসবে, এখন শখ করে একটা চা খেতে যাবে অবশ্যই, তখন কিন্তু আপনার এখান থেকে বিজনেস স্টার্ট। ভাই এখন কিন্তু চায়ের কিন্তু আপনি অনেক রকম আইটেম, আপনার চাইলে পনিরের চা কিন্তু করতে পারবেন, পনির চা আছে, পনির চা আছে, মানে আইটেমের শেষ নাই ভাই। কিন্তু কেন আমার তো এটা আচ্ছা আপনার মিক্স হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা একটু এটার ভিতরে কিভাবে কি করা লাগে সেটা করতেছি। জি, আপনারা এখন পানি দিয়ে এই যে পানিটার সাথে চাপাতি মিক্স করে আমরা এখন গরম করে ওখানে দিয়ে গুলাই দিব। চাপাতি আমরা দিয়ে দেই, ওকে চাপাতি দিয়ে দিলাম। এবার আমরা চাপাতিটাকে গরম করব। চাপাতিটাকে গরম করলে চায়ের লিকারটা তৈরি হয়ে যাবে। দেন আপনি চিনি দিতে পারেন, লবণ দিতে পারেন, এই তেঁতুলটার সাথে মিক্স করে নিতে পারেন। দেখেন তৈরি হয়ে গেছে। আপনারা এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, ছেঁকে আপনারা এইটা দেখেন, জাস্ট আমি এটা দেখানোর জন্য, ঠিক আছে। ছেঁকে নিলে এই দেখেন এখানে দিয়ে দিবেন, চিনি দিলেন, একটু লবণ দিয়ে মিক্স করে দিলে এটা কিন্তু তেঁতুল স্পেশাল। মনে করেন আমি এখন এটার মধ্যে চিনি দিয়ে দিই, হ্যাঁ এবার দেন মিক্স করে গোলায়া, ঠিক আছে। এখন আমরা এটাকে বা একটু হালকা একটু লবণ দিয়ে দিবেন, হ্যাঁ তেঁতুলের চা কিন্তু এটা হয়ে গেল। একটা চুমুক খেয়ে দেখান ভাই, ঝাল চা। ও ভাই সেরকম হয়েছে। 30 টাকা কাপ দিবেন আপনি, ঠিক আছে। আপনি অ্যাকচুয়ালি যে রেস্টুরেন্টে খেতে যাবেন তারা কিন্তু এত বড় কাপে দিবে না, আরো একটু অল্প কাপে ফাঁকি দিবে, তাই না, একটু অল্প কাপে দিবে। দেখেন কত সুন্দর, কিন্তু অনেক টেস্ট হয়েছে। কিন্তু আপনারা চাইলে আরো টেস্ট করে বানাতে পারবেন এই মেশিনে দিয়ে, ঠিক আছে। তো এছাড়া যদি চান আপনারা মালটার চাও করতে পারবেন। আমরা এটা নাই বা দেখাইলাম, হ্যাঁ মালটাও রাখছি, সবকিছু দেখিয়ে যেহেতু দিয়েইছি, এবার আমরা একটু মেশিন ডিটেলসে চলে যাই। আমি আপনাদেরকে এখন যেটা বলবো যে ভাইয়ারা যারাই আপনারা সবার ভাইয়া কষ্টর টাকা, হ্যাঁ আমি আবার বলি সবার কষ্টর টাকা দিয়ে জিনিসটা কিনবেন, আর কষ্ট করে ব্যবসা করতে হবে অবশ্যই। তো সবার আগে যেটা বলবো, আপনি কফি মেশিনটা আমার কাছে তো দেখছেন, বাজারে আরো কফি মেশিন দেখবেন, এইরকম এই গেট আপ ফিনিশিং গুলো দেখে নেবেন। এখন বলে দেই কোন জায়গায় এখন বলে দেই। বাজারে কফি মেশিনটা যেখান দেখবেন একটা দুইটা তিনটা, এই তিনটা অপশন থাকে বাসা ভাই, হ্যাঁ এটা কিন্তু থাকে না। চতুর্থ অপশনটা কি? এটা কিন্তু থাকে না, এটা কিন্তু প্রেসার বাল্ব। আচ্ছা মানে প্রেসার কুকারে যেরকম সেফটি প্রেসার পাম্প থাকে এইটা। আচ্ছা যেহেতু এটা একটা এক্সপ্রেসো, ভেতরে একটা প্রেসার আছে, হ্যাঁ কারণ এখানে প্রেসার আছে বিধায় কিন্তু এই জায়গায় মিটার ম্যানেজমেন্ট আছে। জি, এই প্রেসারটা আপনি কারেন্ট চলে গেলেও কিন্তু প্রায় 2-2.5 ঘন্টা ব্যাকআপ দিবে, রাইট? ওকে জি। আপনি দেখা গেছে কি আপনি এটা নিয়েও আপনি একটা বিয়ে বাড়ি একটা অনুষ্ঠানে আপনি নিয়ে গেছেন, হ্যাঁ নিয়ে ওইখানে গেস্টদের জন্য ডিসপ্লে করে দিলেন, আপনি ওখানে প্রায় আপনার কারেন্ট দরকার নাই, আপনি মনে করেন আপনার 4-5 ঘন্টা আপনি এটার মধ্যে ব্যাকআপ দিবে একে দিবে এটার মধ্যে। আচ্ছা এরপর কয়েলের কি অবস্থা? কয়েলটা বলবো ভাই, ভিতরে যেটা কয়েলটা, এই কয়েলটা হলো ইটালিয়ান কয়েল, হ্যাঁ কপার হবে, অনেক ভালো কয়েল এটা। আচ্ছা এখন যেটা বলো ভাইয়া, এই যে দেখেন এই জিনিসটা যেটা দেওয়া আছে কিন্তু, হ্যাঁ এটা এখানে কিন্তু পানিটা কিন্তু আগে ঢালতে হবে। আমি এটা নিয়ম কানুনটা বলে দেই। ওকে সবার আগে আপনারা করবেন কি, কফির সিস্টেমটা হলো এটাকে আগে অফ করে নেবেন। আচ্ছা এটাকে অফ করবেন, এটাকে অফ করবেন, অফ করে এরপরে পানি ঢালবেন। ওকে পানি ঢালার পর এরপর কারেন্টে দিবেন। আচ্ছা কারেন্টে দেওয়ার পর যখন দেখবেন আপনি ঘন্টা খানেক লাগবে হিট হইতে, হ্যাঁ আধা ঘন্টা লাগবে ভাই। আচ্ছা আধা ঘন্টার মধ্যে দেখবেন আপনি যখন এটা দুয়ে যখন চলে আসবে,
সে নিজে অটো স্টপ হয়ে যাবে। ওকে, অটো স্টপ হওয়ার পর তখন থেকে আপনার কাজ শুরু হয়ে যাবে। আচ্ছা, এরপরে থেকে আপনি এরপর থেকে কাজ এক্সপ্রেসো করতে পারবেন। আপনার কারেন্ট চলে গেছে সমস্যা নাই, 5-6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টার মধ্যে ব্যাকআপ দিবে। ওকে, এটা ভাই মাসিক বিদ্যুৎ বিল কি গ্যাসের চাইতে হিসাবে অনুযায়ী অনেক কম আসবে ভাই, এটার মধ্যে বিল খুবই কম আসবে ভাই, বিল কিন্তু এগুলোতে বেশি আসবে না। চায়ের দোকানে যারা আছে সিলিন্ডার মাসে 2-3টা লাগে, হ্যাঁ, তাদের খরচ এখানে 4-5 হাজার টাকা। জি। এইখানে বিদ্যুৎ বিল যদি সেরকম আসে তাহলে এইটার মধ্যে বিদ্যুৎ বিল আমি আপনাকে সেটা বলে দেই, আপনার প্রতি মাসে সর্বোচ্চ দেখা গেলে আপনার কত, আপনার 1400 বা আপনার 1500 টাকার মধ্যে আসবে। এত অল্প? হ্যাঁ, এর বেশি কিন্তু বিল সিলিন্ডারের দামের মধ্যে বিল বেশি এর মধ্যে আসবে না ভাইয়া। ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? ওয়ারেন্টি বলতে দিব যেটা আমরা এটার যে ভিতরে যে কয়েলটার, ওই কয়েলটা আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব 2 বছর। 2 বছর রিপ্লেসমেন্ট আমরা কয়েলের গ্যারান্টি দিব। ওকে, 5 বছর দিব টোটাল আমরা সার্ভিস ওয়ারেন্টি। 5 বছরের ভিতরে আপনার যে কোনো পার্টস আপনার নষ্ট হয়ে গেছে, ঢাকার ভিতরে হলে আমাদেরকে ফোন দিবেন, আমরা লোক পাঠিয়ে দিব, সেক্ষেত্রে কোনো পার্টসের টাকা পয়সা পে করতে হবে না, সেটা আমরা চেঞ্জ করে দিব। আচ্ছা, আর ঢাকার বাইরে নিছেন নেওয়ার পর আমাদের কুরিয়ার মাধ্যমে শুধু পাঠানোর দায়িত্বটা আপনার, বাকি যা খরচ করে সেটা আমরা করব, এটা নিয়ে আপনি টেনশন করতে হবে না। আরেকটা বলে দিই বাসা ভাই, এই জিনিসটা কিন্তু পিতলে দিচ্ছে, কিন্তু আপনি একটু খেয়াল রাখবেন, বা আপনার বাজারে কিন্তু দেখেন এটা কিন্তু পিতল, বুঝতে পারা যাচ্ছে এটা কিন্তু পিতল, প্রেসার বাল্বটা কিন্তু পিতল, প্লাস আমরা যে কফি এসপ্রেসো যে ফ্যানাটা যে করব এটাও কিন্তু পিতল। আরেকটা কথা বলি, পেশায় আপনি আমাদের কিন্তু এখানে দেখেন এই যে এটাও কিন্তু খোলা যায়, আপনি কিন্তু খুলে ওয়াশ কিন্তু করতে পারবেন। ওকে, বাজারে কিন্তু এটা কিন্তু অনেক কফি মেশিন আছে কিন্তু খুলে ফিক্স করে, কেউ কিন্তু দেখায় না, আপনি কিন্তু খুলে দেখাই দিচ্ছে, দেখছেন এটা কিন্তু কত সুন্দর খুলে আপনি খুঁজে, এটা কিন্তু পিতলের, কোনো ই নাই। আর এটার সবকিছু নিয়ম কানুন গুলো কিন্তু আমাদের ফোন দিলে আমরা বলে দেবো, সমস্যা নাই, ওয়ারেন্টি গ্যারান্টিতে কথা বলে দিছি। প্রাইস কত রাখবেন? হ্যাঁ, এখন প্রাইজের কথাটা যেটা আমি আপনাদেরকে বলবো, এটা প্রাইসটা আপনারা যারাই নিবে একদম ফিক্সড, এটা দামটা পড়বে 22,500 টাকা। 22,500 টাকা? 22,500 টাকা। ওকে, মানে এককালীন ইনভেস্ট 22,500, 22,500 জায়গা সিলেকশন আর ইনশাআল্লাহ ভালো ইনকাম। আরেকটা কথা বলে দেব বাসা ভাই, যে এখানে হলো আমাদের রিজার্ভ, যেটা এটা আপনার মনে হয় এটা পানি দিচ্ছেন, আপনি এটা আজকে দোকানদারি করছেন, আপনি আজকে পানিটা ফেলে দিব, আছে না, আপনি এটা যে কলটা অন করে দিবেন, একটা পাইপ লাগিয়ে দিবেন, পানি পড়ে যাবে। আবার মনে করছেন যে না আমি এটা রাখছি, এটা আমি আপনার জায়গায় 2 মাস পর পানি ফেলাবো, কোনো সমস্যা নেই, আপনি 2 মাস পরও পানি ফেলাতে পারবেন। এই যে হলো রিজার্ভ ট্যাঙ্কিটা, ছোট একটা দেখতেছি, এটা কি অফিসিয়াল কিংবা বাসার ইউজের? জি ভাইয়া, আপনি যেটা দেখছেন এটা ছোট হলো ভাই, এটা আপনার বাসা এবং অফিস ইউজের জন্য। ওকে, হ্যাঁ, এটা আপনি অনেকে কিন্তু খুঁজে যে আমরা একটু বাসা বাড়িতে ইউজ করবো বা আমরা অফিস ইউজ করবো, অফিসে বাসা ইউজ করার জন্য এগুলো, কিন্তু এগুলোতে কিন্তু ভাই এসপ্রেসো কিন্তু হবে না, কফির যে মেন যে ফেনা হবে না, অনেকে কিন্তু ফেনা মনে করে, কিন্তু এটা স্ট্রেট কফি হবে। হ্যাঁ, এটা নরমাল যে আমরা চাটা যে খাই চায়ের ওই কফিটাই জাস্ট আপনার হবে। এটার দাম কত এটা বলে দিই? এটা হলো ভাই দুইটা সাইজ হয়, একটা বড় একটা ছোট। ছোটটা দাম হলো আপনার যাকে 2600 টাকা, আর বড়টা দাম হলো 2900 টাকা। এটা বড়টা? এটা হলো বড়টা, এটা হলো 10 কাপ, এই যে দেখেন বাসা ভাই লেখা আছে কিন্তু 10 কাপ। আচ্ছা, আর এটার মধ্যে থাকে একটা 6 কাপ, ঠিক আছে। আচ্ছা, এই এক্সপ্রেসো কফি মেকার কিনতে হলে আমাদের কেমনে কি অর্ডার করতে হবে? কিংবা এসপ্রেসো কফি মেশিন কিনতে গেলে আমাদেরকে ভাইয়া যদি মনে করেন আমাদের দোকানে সরাসরি আসতে চান বা আমাদেরকে ফোন দিতে চান, আমাদের বলবেন, আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জ আপনাকে কোনো পে করতে হবে না, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ঢাকার ভিতরে হলো, ঢাকার বাইরের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, মানে পাঠাবেন ফ্রি, একের ফ্রি, কোনো আপনার কোনো ডেলিভারি চার্জ আপনার কোনো পে করতে হবে না। আচ্ছা, হ্যাঁ, শুধু একটা জিনিস করতে হবে, প্রোডাক্টটা দেখছেন আপনার ভালো লাগছে, বলছেন ভাই প্রোডাক্ট আমাদের পাঠিয়ে দেন, শুধু আমাদের বুকিং মানি করতে হবে 1000 টাকা আগে বিকাশে। আচ্ছা, বিকাশ আগে 1000 টাকা বুকিং মানি করবেন, বাকি টাকাটা আপনার কন্ডিশন মাধ্যমে থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন। ওকে, আর সরাসরি যদি আসতে চান, আপনার ক্রোকারিজ স্টোর হচ্ছে নিউ সুপার মার্কেট, গলি 14, ব্লক জি, দোকান 336। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করে দিব। তো যারা বিজনেস আইডিয়া একটা পেয়েই গেলেন, অবশ্যই চমৎকার এই প্রোডাক্ট নিতে চলে আসবেন ক্রোকারিজ স্টোরে। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।